and welcome all of you to my YouTube channel Amrita's Cute Moments. তো তোমরা যে যেখানে আছো সেটা আগে বলো কেমন ঠান্ডা পড়েছে সেই জায়গায়। আমি তো ব্যাঙ্গালোরে আছি তোমরা জানো, আর ব্যাঙ্গালোরে এখন বেশ কিন্তু কিছুদিন হলো ভালো হাওয়া দিচ্ছে আর ঠান্ডাটাও পড়েছে। তো এই সময় না কিরকম যেন মনে হয় একটু গরম কিছু খাই, আর কফি এটা তো এই সময়ের জন্য তো একদম আইডিয়াল। আমি জানি যারা কফি খেতে ভালোবাসো আমার মতো যারা কফি লাগে তাদের সারা বছরই কফি চলে, কিন্তু যারা ধরো কফি অতটা খায় না তাদের কিন্তু এইরকম সিজনে কিন্তু কফির দরকার। তো আজকে ভিডিওতে আমি কিন্তু একটা প্রোডাক্ট তোমাদের সামনে নিয়ে আসবো যেটা আগারো আমাদেরকে দিয়েছে, সেটা হচ্ছে আগারো প্রাইমো ড্রিপ কফি মেকার। সেখানে কিন্তু হট কফি এবং কোল্ড কফি দুটোই বানানো যায়। তো আর এইটা যদি তোমরা কিনে রাখো তোমাদের বাড়িতে তাহলে কিন্তু আমি বলবো তোমরা কিন্তু বেশ একটা ক্যাফে স্টাইলে বেশ একটা টেস্টি কফি তোমরা খেতে পারবে। আর আমি যখনই তোমাদের কাছে কোনো প্রোডাক্ট নিয়ে কিছু বলি আমি চেষ্টা করি যতটা পারি সেই প্রোডাক্টের ব্যাপারে তোমাদেরকে ইনফরমেশন দেওয়া, যাতে তোমরাও বুঝতে পারো যে কেন এই পার্টিকুলার প্রোডাক্টটা তোমরা কিনবে। তো আর বেশি কথা বলবো না, এবার সরাসরি চলে যাচ্ছি প্রোডাক্টটা ফিচার্স নিয়ে তোমাদের সামনে ডিসকাস করতে। আর হ্যাঁ, তারপর তোমাদের সামনে করে দেখাবো যে কিভাবে তোমরা এখানে হট এবং কোল্ড দুটো কফি বানাতে পারো। এই আগারো প্রাইমো ড্রিপ কফি মেকারের পাওয়ার ক্যাপাসিটি হলো 1050 ওয়াটস। ডিজাইনটা খুবই কম্প্যাক্ট আর লুকস ভেরি এলিগেন্ট অ্যান্ড স্টাইলিশ। দ্য বডি ইজ মেড অফ ভেরি গুড কোয়ালিটি প্লাস্টিক ম্যাটেরিয়াল। এটা হলো এই কফি মেকারের লিড, যেখানে তোমরা চাইলে কফি মাগস বা কফি কাপস রাখতে পারো। এটা ছাড়াও একটা স্কুপ প্রোভাইড করা হয়েছে যার সাহায্যে তোমরা কফি পাউডার অ্যাড করতে পারবে। এবারে চলে আসি এই কফি মেকারের ওয়াটার ট্যাঙ্কি। লিডটা ওপেন করলে আমরা ফার্স্টেই পেয়ে যাব একটা ইনার ফিল্টার আর একটা আউটার কভার। বোথ আর অফ ভেরি গুড বিল্ড কোয়ালিটি। ওয়াটার ট্যাঙ্কের দুই সাইডে ওয়াটার অ্যাড করার জায়গা দেওয়া হয়েছে। এই কফি মেকারের সাথে প্রোভাইড করা হয়েছে একটা বোরোসিলিকেট গ্লাস কারাফ which is of very good quality বোরোসিল গ্লাস ম্যাটেরিয়াল। এই নবটা ইউজ করে লিডটা ওপেন করা যায় এন্ড একটা স্প্রাউট দেওয়া হয়েছে টু হেল্প পোর দ্য কফি প্রপারলি ইন দ্য গ্লাস। এই কফি মেকারে ম্যাক্সিমাম 12 গ্লাসেস অফ কফি প্রিপেয়ার করা যাবে, কিন্তু তোমরা চাইলে এর কম কোয়ান্টিটি কফিও বানাতে পারো। গ্লাসের গায়ে মার্কিংস প্রোভাইড করা আছে which helps to determine the number of cups. This comes with a very strong and sturdy handle. কফি মেকারের সাইডেও মিনিমাম অ্যান্ড ম্যাক্সিমাম কাপ লেভেল ইন্ডিকেটর প্রোভাইড করা আছে। A power cable is also provided with the coffee maker. এটা ছাড়াও তোমরা পাবে একটা ইউজার ম্যানুয়াল। Now let's come to the digital panel. যেমন তোমরা দেখতেই পাচ্ছ পাওয়ারটা অন করলেই এইরকম একটা টাচ প্যানেল তোমরা দেখতে পাবে with different functions like power button, beans, temperature, cup, ice, time and auto. কফি ইন্টেন্সিটিটা সিলেক্ট করার জন্য আমরা কফি বিন বাটন ইউজ করব। টোটাল 3 লেভেলস আর অ্যাভেলেবল which are classic, intense and rich. তোমরা তোমাদের চয়েস অনুযায়ী রিচনেস সিলেক্ট করো। Next comes the temperature button which has 3 modes like low, medium and high. Cups বাটনটা ইউজ করে নাম্বার অফ কাপস সিলেক্ট করতে পারবে like 2, 4, 6 etc. Maximum is 12 cups and minimum 2 cups. Next is the time button. এই বাটনটা প্রেস করে তোমরা একটা ফিক্সড টাইম সিলেক্ট করতে পারবে in hours and minutes. Add the required water and coffee. Keep the coffee maker in power on mode and press the power button. Automatically after the defined time interval coffee brewing start হয়ে যাবে। অটো বাটনটা ইউজ করে আমরা একটা স্পেসিফিক টাইম সেট করতে পারবো। ওয়ান্স দিস বাটন ইজ প্রেস দেখো একটা ক্লক সিম্বল ডিসপ্লে হবে আর আমরা একটা পার্টিকুলার টাইম সেট করে দিতে পারবো। সেম ভাবে কফি মেকারকে পাওয়ার অন মোডে রেখে দিতে হবে উইথ কফি পাউডার অ্যান্ড ওয়াটার অ্যাডেড। সো যখনই ওই সিলেক্টেড টাইমটা আসবে লাইক সে 6 PM অটোমেটিক্যালি কফি ব্রুইং স্টার্ট হয়ে যাবে। দিস কফি মেকার হ্যাজ অ্যান ইনবিল্ট কিপ ওয়ার্ম ফাংশন অলসো। কফি মেকারকে অন রেখে দিলে আপ টু 40 মিনিটস অবধি কফিটা গরম থাকবে। To make iced coffee, we need to select the ice button. Once done, need to select the coffee intensity using the bean button. Ice mode use করলে temperature select করা যায় না and by default 12 cups coffee brew হবে. We can't select the number of cups. তো চলো এবার তোমাদেরকে আমি দেখাবো কি করে আমরা এই আগারো প্রাইমো ড্রিপ কফি মেকারে কফি বানাবো। তো চলো
এবার তোমরা দেখতে থাকো। কফি প্রিপেয়ার করার জন্য আমি ফার্স্টে নিয়েছি 2 কাপস অফ ওয়াটার আর পুরোটাই ওয়াটার ট্যাঙ্কে ঢেলে দিলাম। নেক্সট আমি অ্যাড করে দিলাম 2 স্কুপ অফ কফি পাউডার। এখানে বলে রাখি যে we have to use only grounded coffee powder and not the instant coffee. For 1 cup we need to use 1 scoop of coffee. Once done, আমি লিডটা ক্লোজ করে দিলাম। নেক্সট আই স্টার্ট দ্য কফি মেকার। এখানে আমরা ফার্স্টে কফি ইন্টেন্সিটিটা সিলেক্ট করলাম ইউজিং দ্য বিন বাটন। আমরা একটু লাইট কফি প্রেফার করি, সো আই সিলেক্ট দ্য ক্লাসিক অপশন। টেম্পারেচার আই কিপ অ্যাজ হাই অ্যান্ড কাপস অপশন থেকে আমি 2 কাপস সিলেক্ট করে নিলাম। ওয়ান্স অল সিলেকশনস আর ডান, আমি পাওয়ার বাটনটা প্রেস করে দিলাম। জাস্ট আফটার এ ফিউ সেকেন্ডস দেখো এই কফি মেকারের ফাংশন স্টার্ট হয়ে গেল আর এটা কফি ব্রুইং স্টার্ট করে দিয়েছে। কিপ আ ওয়াচ অন দ্য বোরোসিলিকেট গ্লাস কারাফ, যেটা একটু একটু করে ফিল হতে স্টার্ট করে দিয়েছে। After around 4 minutes, the entire coffee is brewed properly and আমি মেশিনটা পাওয়ার অফ করে দিলাম and take out the glass carafe from the coffee machine. আমরা মিল্ক কফি প্রেফার করি, সো কাপের রিকোয়ার্ড অ্যামাউন্ট অফ সুগার অ্যাড করে দিলাম and then I just pour the coffee in the cup. Add the required milk and that's it. Our coffee is ready. সত্যি বলছি ভীষণ ভালো হয়েছে কফিটা। তোমরা কিন্তু অবশ্যই মেশিনটা কিনবে আর আমি এইটুকু বলতে পারি এইটা কিনলে কিন্তু তোমাদের প্রচুর লাভ হবে। সো রিয়েলি কফিটা দারুণ খেতে হয়েছে এবং ইট ইজ মানে একটা আলাদা ভাইবস লাগছে এই ঠান্ডা ঠান্ডা ভেতরে। আচ্ছা, এরপর তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি করে কোল্ড কফি কী করে এখানে বানাবে। তো এটা শেষ করে নিই, তারপর আবার যাচ্ছি তোমাদের দেখাতে কি করে তোমরা এই মেশিনেই কোল্ড কফি বানাতে পারবে। আইস কফি বানানোর জন্য ফার্স্টে আমি বোরোসিলিকেট কারাফে অ্যাড করে দিলাম পরিমাণ মতো আইস কিউবস। অলরেডি দ্য ম্যাক্সিমাম আইস লেভেল মার্ক ইজ গিভেন, সো উই নিড টু মেক শিওর দ্যাট আমরা সেই লেভেলটা যাতে এক্সিড না করি। Next, I add around 12 cups of water to the water tank and 4 scoops of the same coffee grounded powder. Once done, I start the coffee maker. এখানে আমি সিলেক্ট করছি the ice button. This time, I select the coffee intensity as rich using the bin button. এরপরে আর কিছু লাগবে না and we just need to start the brewing using the power button. So তোমরা দেখতেই পাচ্ছ যে আইস মোডটা প্যানেলে ডিসপ্লে হচ্ছে and coffee brewing has also started. আইস অপশন ইউজ করলে 12 কাপসের কফি ব্রিউ হয়ে যায়, বাট আমি ম্যাক্সিমাম 4 কাপস অবধি করব। গ্লাসের বোলের গায়ে যে কাপ ইন্ডিকেটরটা দেওয়া আছে সেটা নোটিস করতে হবে and when the level touches the 4 mark আমি মেশিনটা অফ করে দেব and take out the glass carafe. এবারে জাস্ট কফিটা একটা গ্লাসে পোর করে দেব and our nice ice coffee is fully ready. আচ্ছা, কেমন লাগলো অনির্বাণ? ভালোই, বেশ ভালো খেতে, মানে অবভিয়াসলি জিনিসটা খুব সুন্দর হয়েছে। এটা কোল্ড আইস কফি, রাইট? ইটস অ্যান আইস কফি। নাও এখানে আমরা সুগার বা মিল্ক কিছু অ্যাড করিনি, সো দ্যাটস আ পার্সোনাল চয়েস। কেউ যদি চায় তো সুগার আর মিল্ক অ্যাড করেও খেতে পারে, দ্যাটস দেয়ার চয়েস বেসিক্যালি। সো দিস ইজ হাউ ইট ইজ, দ্যাটস হাউ ইট ইজ অ্যাকচুয়ালি ব্রুড ইন দ্যাট কফি মেকার। So now let's come to the washing part. For washing আমরা যে কোনো ডিশওয়াশার লিকুইড ইউজ করে হালকা হাতে ইনার ফিল্টারটা ভালো করে স্ক্রাব করে নেব। দেন জাস্ট জল দিয়ে ভালো করে ধুয়ে নেব আর দেখো ফিল্টারটা একদম পরিষ্কার হয়ে গেছে। সেম ভাবে আমি আউটার কভারটা আর বোরোসিলিকেট গ্লাস কারাফটাও ভালোভাবে ক্লিন করে নিলাম আর দেখো খুব ভালোভাবে সব ক্লিন হয়ে গেছে and we are ready to use the coffee maker again. তো তোমরা দেখতেই পেলে যে আগারো প্রাইমো ড্রিপ কফি মেকারে কিভাবে আমরা হট কফি এবং কোল্ড কফি দুটোই বানাতে পারবো। তো তোমরা যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাও অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে পারচেস লিঙ্কটা দেওয়া আছে। তো চলো ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবে ফর ফার্দার নোটিফিকেশন। শেষ করার আগে যেটা সবসময় বলে থাকি, স্টে হ্যাপি, স্টে ব্লেসড, স্টে প্রিটি, স্টে কুল and always keep smiling. See you very soon in another exciting vlog. Till then, bye.